দেখেন অবস্থা, মানে কি বলবো। তাই আমাদের সুন্দরের ওয়াশ চলতেছে, বলতে পলিশ করতে 200 টাকা লাগবে। আমি বলছি না, টাকা নেই আমার কাছে। অবস্থা তো বাজে হয়েছিল। 4,000? আমার এত টাকা নেই ভাই, আমি গরিব। আমি 200 টাকা দিয়ে ওয়াশ করতে 150 টাকা দিয়ে 4,000 টাকা দিয়ে পলিশ করতে গেলে তো আমি শেষ, ফকির হয়ে যাবো। অ্যান্ড ফাইনালি অনেক ধাক্কা ধাক্কির পরে স্টার্ট হয়েছে, মানে আমি হাঁপায় গেছি লিটারালি। এখানে বাইক ওয়াশের শপ আছে, কিন্তু এরা 150 টাকার উপর চার্জ করে, আর আমার ততটা পছন্দ না এদের ওয়াশ। আমি আমার সেই ফেভারিট দোকানে যাচ্ছি, দূরে যদিও, ধরেন বাসা থেকে যাইতে 20 টাকা তেল পুড়বে। রাইড করা হইলো, এটার ইঞ্জিনটা একটু হিট হোক, বিকজ লাস্ট 10 দিন আগে হচ্ছে বাইক রাইড করা হয়েছে। এত বেশি লেট হয়েছে যে ইঞ্জিন ব্যাটারিতে ইয়েই পায় না, এনার্জি নেই অন হওয়ার মতো, ধাক্কায় স্টার্ট করতে হয়। তাহলে ভাবেন কি অবস্থা। যাদের ফোন ধরতে পারে না, আই গেস তারা একটু হইলে এটা দেখে বুঝতে পারবেন যে আমি সত্যি সত্যি প্যারায় থাকি না, ইচ্ছা করে আপনাদের ফোন ধরি না। সত্যি কথা বলতে আমি যখন ফ্রি থাকি আমি ট্রাই করি সব কল অ্যাটেন্ড করার এবং আপনাদের সাথে কথা বলার জন্য। হয়তো সব সময় হয়ে ওঠে না, এটার জন্য আমি অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এর জন্য এই ভাইরালটা দরকার, মুরব্বি মুরব্বি। কুকিং গ্লাসের পজিশন সব চেঞ্জ হয়ে গেছে। যাক, ফাইনালি এখন একটু শান্তি, অ্যাটলিস্ট ইঞ্জিন অফ হবে না। বাহ বাহ, এই লোকের সমস্যা কি? এ দুপদাপ ব্রেক করে দেয়, ইন্ডিকেটর দেয় না। আমরা যাচ্ছি নতুন বাজার, রুট ইউজ করবো হচ্ছে গুলশান 1 হয়ে গুলশান 2, দেন হচ্ছে ইউএসএ মাসের সামনে ঢুকবো। ওকে, এ হচ্ছে রিক্সার জ্বালা, অশান্তি বলতে পারেন। ওরে গর্ত দেখেন কি অবস্থা, আমি 3 হাত উঁচু হয়ে গেছি। এই যে এক ভদ্রলোক রং সাইড দিয়ে ঢুকতেছে, দেখেন এই অবস্থা দেশের। ওকে, গুলশান 1 থেকে এখন গুলশান 2 এর পথে। কিপ গোয়িং। হ্যাপি জোস একটা গাড়ি, মার্সিডিজ বেঞ্জের ইয়েস জিএলএস 450, সরি জিএলই, জিএলএস এর ছোট ভাই। জিএলএস এর ওটার প্রাইস আরো বেশি, মিড রেঞ্জের। গো, ওকে, এটা চালু হয়ে গেছে।
বাইক এমন একটা মেশিন, প্রত্যেকটা সেলের জন্য একটা ইমোশনাল জায়গা। ইভেন মানে আপনার ধরেন অনেক বেশি মন খারাপ, আপনি বাইক রাইড করবেন, মন ভালো হয়ে যাবে। ছেলেরা যেটা করে, আমরা বিশেষ করে, আমি ব্যক্তিগতভাবে ফিল করি, আমরা মন খারাপ থাকলেও বাইক রাইড করি, মন ভালো হয়ে যায়। আর মন ভালো থাকলে তো মাস্ট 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 বাইক রাইড করি। মনে হয় যে সেলিব্রেশন করার অন্যতম একটা মিডিয়া হচ্ছে যে বাইক রাইড করা। আর সেটা যদি স্পোর্টস বাইক হয় তাহলে তো আরও ভালো। ডেফিনেটলি বাকি কোনো বাইকই খারাপ না, বা ছোটো করে দেখার কোনো সুযোগ নাই। পৃথিবীর সব বাইকই সুন্দর। বামের দোকানটাই এটা দেখেন পুরো চাকা উঁচা করে ফেলছে ওয়াশ করার জন্য। গ্রেট। আমি নিজে ওয়াশ করতে পারি বাসায়, কিন্তু এত সুন্দর হবে না। ওরা যে সুন্দর করে করে প্রফেশনাল ওয়াশ, এটা তো আসলে বাসায় পসিবলই না। তো ওয়াশ শেষ, ব্যাগ হচ্ছে চা দিয়েছি, পেমেন্ট ক্লিয়ার অ্যান্ড থাকেন ভাই, দেখে আল্লাহ হাফেজ। টান দিয়ে বের হয়ে যাবো। তো ওনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল 150 টাকা, বাট আমি 190 টাকা দিয়ে দিচ্ছি। আর চা খাওয়াইছি। চায়ের বিষয়টা আসলে ডিফারেন্ট। আমার শখের বাইকটা অনেক সুন্দর করে ধুয়ে দিছে। দ্যাটস দ্য পয়েন্ট। টাকা বোধ হয় এখানে খুব বেশি ম্যাটার করে না। যদি আমি 150 টাকা দিলেই হইতো। আমার মনে হয়েছে যে মানে খুশি হয়েছে। 40 টাকা দিকে আরো হ্যাপিনেস একটু হলো বাড়ে। আলহামদুলিল্লাহ। বাট এই রাস্তা দেখে আমি ভাই আলহামদুলিল্লাহ বলতে পারতেছি না। এই বাজার রাস্তা ফাউল ফাউল ফাউল। ওকে, স্পিড গেইন করার কোনো সুযোগ নাই। ভাগ্যিস কাদা নাই, মানে নতুন মাত্র ওয়াশ করা বাইক। কারণ গর্ত হইলেও আস্তে ধীরে করে চলে গেলাম, অ্যাটলিস্ট কাদা যেন না লাগে। এটা হচ্ছে আমার মেইন কনসার্ন। সো ফাইনালি সব ডান। ফুল শান্ত হয়ে দেন বোর হয়ে যাব। এতক্ষণ যারা ধরে এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। এবং ডেফিনেটলি যখন আপনি বাইক রাইড করতেছেন, প্লিজ ওয়্যার এ সার্টিফাইড হেলমেট অ্যান্ড সাবধানে ভালোভাবে বাইক রাইড করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।